নৌকার ঢেউ লাগি ওই আমার কাঠের কলসি চল গেল রে ভাসি আমার কাঠের কলসি চল গেল রে ভাসি ভাসি রে তোর নৌকার ঢেউ লাগি আবার যদি ঢেউ লাগিয়া বলছি হায়রে তল মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল আবার যদি ঢেউ লাগিয়া বলছি হায়রে তল মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল চলে কৌশলে আমার শারীর অঞ্চলে চলে কৌশলে আমার শারীর অঞ্চলে নৌকা খানি আরে নৌকা খানি রাখি কোন বাদেশের মাঝে তুমি কোথায় তোমার ঘর পরনার পানে ছায়া কাঁপে নয়ন কোন বাদেশের মাঝে তুমি কোথায় তোমার ঘর পরনার পানে ছায়া কাঁপে নয়ন তারে জালিলে তুমি দিবে রে জেলে আমার ভাইয়ে জানিলে তুমি দিবে রে জেলে মাঝি তুমি দেশে যাও চলিয়া রে মাঝি তুমি দেশে যাও চলিয়া আমার কাঠের কলসি চল গেল রে ভাসি আমার কাঠের কলসি চল গেল রে ভাসি মাঝি রে তোর নৌকার ঢেউ লাগি মাঝি রে তোর নৌকার ঢেউ লাগি এই সখী শোন অনেকদিন পরে এই ঘাটে আমরা এসেছি আর তিনজন মিলে মনের খুশিতে এখানে চান করব ঠিক আছে এই সখী আরে এমনি ভাবে পারে দিস না ওরে শরম শরম লাগে আমার নরম শরীরে ওরে দিস না আমায় জ্বালা ও ঠান্ডা পানি রে শরম শরম লাগে এই নরম শরীরে শরম শরম লাগে এই নরম শরীরে দিস না আমায় জ্বালা ও ঠান্ডা পানি রে দিস না আমায় জ্বালা ও ঠান্ডা পানি রে এই বয়সে বন্ধু সুজন কি করি উপায়
সরম লাগে সরম সরম লাগে এই নরম শরীরে কৃষ্ণ আমায় জ্বালা দুষ্ট হাওয়ারে কৃষ্ণ আমায় জ্বালা ও দুষ্ট হাওয়ারে এই সখী শোন তোরা তাড়াতাড়ি চলে যা হয়তো তোদের মা বাবা চিন্তা করবে যা চলে যা বলছি যাক আমি এখন জলে বাড়িতে চলে যাই সত্যি সত্যি আজ আমি এসেছি তোমার নৌথুর নৌকার মাঝি হয়ে এই ফুলের মালাটা আমার গলে পরিয়ে দাও। যাও দুষ্ট তোমার সঙ্গে আর আমি কথাই বলবো না কেন সত্যি তুমি এই ছাড়ো, কথা বলবে ছাড়ো না? বলছি। একদম আমাকে ছবে না আমি কি করেছি? দেখা ষষ্ঠী আমি কি করেছি কেন তুমি জানো না তুমি কি করেছো আজকে আজ নয় কাল কাল নয় পরশু এইভাবে আর কতদিন তোমার আমার লুকোচুরি চলবে ছোট আর আর লুকোচুরি কাল তো হবে না সতী। জ্যাঠা মশাই বলেছে কি বলেছে বাবা কি বলেছে তা তা আমি বলবো না। এই বলো না না আমি বলবো না তো বলছি। বলো না বাবা কি বলেছে জ্যাঠা মশাই বলেছে যে কি বলেছে তোমার আর আমার বিয়ের বিয়ের তারপরে কি বলো বলো বিয়ের আরে বিয়ের তারপরে কি বলো আরে বিয়ের বলো না না, আমি বলবো না। নিমাইদা বলো না নিমাইদা আরে বলো না আমি বলবো না। বলবে না জ্যাঠা মশাই বলেছে আরে কি বলেছে তোমার আর আমার বিয়ের দিন যা, তারিখ। দুষ্ট কোথাকার। আমার বুঝি লজ্জা করে না কিসের লজ্জা সতী কিসের লজ্জা? বাবা বাবা সত্যি এই কথা বলেছে নিমাইদা সত্যি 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 তুমি জানো সতী বলো নিমাইদা তোমাকে নিয়ে আমার অনেক কল্পনা। তুমি যখন বধূ বেশে লাল শাড়ি পরে হাতে শেখা কপালে সিঁদুর মাথায় মুকুট দিয়ে আমার পাশে এসে দাঁড়াবে নিমাইদা তখন তোমাকে নিয়ে আমি এক সুখে রচনা করব। নিমাইদা তোমার তোমার আর আমার পরশ পেয়ে ছোট্ট একটা বাচ্চা হবে। সে বাচ্চাকে আমি কোলে নিয়ে আনন্দে হাসতে থাকবো। এই নিমাইদা জানো তখন আমি কি করব তখন তুমি কি করবে? তোমার পাশে দাঁড়িয়ে আমি মধুর কণ্ঠে গান গাইব তাহলে গাও একটা গান। তুমি আমার গান শুনবে অবশ্যই শুনবো। তুমি সত্যি বলো নিমাইদা আমাকে ছেড়ে কখনো কোনোদিন দূরে সরে যাবে না তো তোমাকে ছাড়া আমি কখনো ভুলে যাব না। নিমাইদা হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন ওই আকাশে সূর্য আছে যতদিন হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন ওই আকাশে সূর্য আছে যতদিন হাত ছুঁয়ে বলো
আছে যত পারবে পারবে সত্যি তুমি পারবে, কারণ তোমার গানের মাঝে আমি খুঁজে পেয়েছি আমার জীবন আলোর জ্যোতির সন্ধান। এবার আবার আমি আসছি সত্যি, নিমাইদা নিমাই বিলেটে লিয়ে যাইব আবার আবার আসবো আমি সত্যি, আবার আমাদের দেখা হবে নিমাইদা সেই সেই দিন ওই বিয়ের বাসুরে। যেও না যেও না কথা রাখো যেও না দূরে সত্যি কথা রাখো যেও না দূরে আমার যে যেতে ইচ্ছে হচ্ছে না সত্যি, যেও না যেও না যেও না কথা রাখো যেও না চলে কথা রাখো যেও না চলে নিমাইদা তুমি আবার আসবে তো নিমাইদা আমি তো তোমাকে ছাড়া তোমার আমি যে কেন চলে যেতে পারছি না সত্যি। নিমাইদা আসবে তো তুমি যে আমার প্রাণের রাজা তোমার চরণে করি দেব পূজা তুমি যে আমার প্রেমের পূজা হৃদয় মাঝে আমি করি পূজা জীবনে মরণে আমি শুধু যে চাই কথা রেখে যেও না চলে কথা রাখো যেও না চলে যেও না যেও না যেও না কথা রাখো যেও না চলে কথা রাখো যেও না চলে নিমায়া মান মন প্রাণ নিমায়া মান নিমায়া মান মন প্রাণ নিমায়া মান
আমি গিয়ে দেখে সেই সুন্দরীটা কে। এই যে সুন্দরী, তোমার নাম কি? আমার নাম সতী। সতী? সুন্দর সুন্দর নাম তো তোমার। এবার এবার চলো তুমি আমাদের সঙ্গে। কোথায় যাব? কোথায় যাব আমি আপনাদের সঙ্গে? কেন যুবরাজ কর্ণদেবের কাছে? সেখানে তোমাকে নিয়ে গেলে যুবরাজ খুশি হয়ে তোমাকে হীরা মুক্তা দিয়ে একবারে রানীর হালে রাখবে, আর আমরা বহু টাকা পুরস্কার পাবো। এই শোনো, আমি রানী হতে চাই না। তোমরা এখান থেকে চলে যাও। চলে যাব? এই সেনাপতি নকুল সেনের হাতে যখন ধরা পড়েছ, যেতে তোমাকে হবে। হ্যাঁ, আরে তোমার সর্বঙ্গে হীরা মুক্তা দিয়ে একেবারে ভরিয়ে দেবে। তুমি থাকবে রানীর হালে পরম সুখে। না, সেই সুখ আমি কখনোই চাই না। আগামীকাল নিমাইদার সঙ্গে আমার বিয়ে হবে। বিয়ে হবে? বিয়ে বিয়ে তোমার আর হবে না সুন্দরী। তুমি আমার হাতে যখন ধরা পড়েছ, যেতে তোমাকে হবে। এসো এসো, আমার হাতে ধরা দাও। এসো এসো। ছাড়ুন বলছি, আমাকে ছেড়ে দিন। ও সেনা গো, ও ছেড়ে দাও, ছেড়ে দাও সেনা গো, ও সেনা ছেড়ে দাও মারে গো, শোনো সেনা সেনা গো। আমার এত বড় সর্বনাশ আমার বাবার কাছে আমাকে বাড়িতে যেতে দাও। দয়া করো, আমাকে বিনা দোষে দোষী কইরা গো, ও সেনা নিবে দয়া মারে গো, শোনো সেনা সেনা গো। আমাকে যেতে দাও। হাতে ধরি পায়ে পড়ি গো, ও সেনা যেতে দাওয়া মারে গো, শোনো সেনা সেনা গো। তোমার তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তোমার তোমার কান্না আকাশ থেকে বৃষ্টি নামতে পারে, তবু তবু আমার এই মন টলবে না সুন্দরী। এসো এসো দাদা, এসো। আমাকে ছেড়ে দে। ওগো, কে কোথায় আছো? বাঁচাও। নিমাইদা, তুই বেয়াদব। আমি তোর নাম তবে তবে আইরে লম্পট, তোকে আগে শেষ করি। তবে তাই হোক।
কান্দের হাতে তোমার জান দিও, তবু তোমার ইজ্জত দিও না সতী। যেভাবে হোক আমার সতীকে উদ্ধার করতে হবে, আমাকে সতীকে উদ্ধার করে আমি চলে যাই যেটা মশাইয়ের কাছে। হয়তো আমার এই খবরটা পৌঁছাতে হবে যেটা মশাইয়ের কাছে, যেটা মশাইয়ের কাছে। আছি আমার কত আনন্দ, আমার মাতৃহীনার মার সতীর হবে বিয়ে। পুরোহিত হয়তো করে এসে পড়বে, নিমাই চাঁদ হয়তো জামাতা সেজে আসবে। আর আমি পারলাম না যেটা মশাই। কি বাবা নিমাই, তোর কি হয়েছে বাবা? যেটা মশাই হঠাৎ একটা ঘূর্ণিঝড় এসে বল বাবা বল। আমার মাথাটা দুনিয়াটা উলট পালট করে দিয়ে গেল। আমার সাজানো ফুলের বাসন ভেঙে চুরমার হয়ে গেছে। কি হয়েছে রে বাবা নিমাই, তুই আমার কাছে খুলে বল। যেটা মশাই, বল বাবা বল। যেটা মশাই, কর্ণদেবের সেনাপতি সতীকে কথা শুনে মনে পড়বে, তুমি আমাকে মৃত্যু দিয়ে কেন যেটা মশাই, যেটা মশাই, যেটা মশাই, যেটা মশাই। যেটা মশাই, ওরে বাবা নিমাই, আমি যে সতীর মুখে বলে গেলে গিয়েছিলাম সতীর মায়ের মৃত্যুর করুণে কাহিনী। আর এখন কে শুনাবে আমাকে সান্ত্বনার বাণী? আর কে বুঝে দেবে আমার দু চোখের জল? যেটা মশাই। এভাবে আর আমাদের ভেঙে পড়লে চলবে না। আমাকে উল্টার বেগে যেতে হবে, সতীকে আমার রক্ষা করতে হবে। ভয় নেই সতী, তোমাকে যে অপহরণ করেছে আমি তাকে হত্যা করে তোমার অপমানের প্রতিশোধ নেব। তাই ঝৌরি বাবা নিমাই, তুমি তাই যাও, আমি আসছি তোমার পেছনে পেছনে। যদি আমার মা সতীকে উদ্ধার করতে না পারি, তাহলে সেই মুখে নিয়ে সমাজের মুখে আর কোনোদিন ফিরে আসবো না, আর কোনোদিন না, আর কোনোদিন না, আর কোনোদিন না। রাজপ্রাসাদ গেল, ডাকে ডোলার বার্ষিক শুনে সেটা রাজপ্রাসাদ আনন্দে মুখরিত হয়ে উঠছে না কেন? কে আনন্দ উৎসব বন্ধ করে দিয়েছে? আমি আর কাজ যেতে চাই। মন্ত্রী মহাশয়, আমায় কেন স্মরণ করেছেন যুবরাজ?
বলুন মন্ত্রী মহাশয়, আজ আমার জন্মদিনে সাদা রাজা প্রাসাদ নীরব হয়ে আছে কেন? বলুন জবাবে দেন। আমি বন্ধ করে দিয়েছি আনন্দ উৎসব। মন্ত্রী মহাশয়, এ সাহস আপনি কোথায় পেয়েছেন? আমার বিনা অনুমতি ছাড়া আপনি আপনি আনন্দ উৎসবে বন্ধ করে দিয়েছেন। যুবরাজ, প্রজারা না খেয়ে মরবি আর আপনি বাজে আর চুরানি আনন্দে মত বলে থাকবেন, তা হতে পারে না। তাই তো আমি এই আনন্দ উৎসব বন্ধ করে দিয়েছি। মন্ত্রী মহাশয়, আপনার জেনে রাখা উচিত আপনি আমার বেতন মুক্ত করবেন। আমি কর্মচারী হলেও আমি এই রাজ্যের প্রধান উজিরে আলা, তাই এই রাজ্যের মঙ্গলের চিন্তা আমাকে করতে হয় জনাব। মন্ত্রী মহাশয়, প্রজারা না খেয়ে মরবি আর আপনি বাজি আর চুরানি আনন্দে মজ বলে থাকবেন, তা হতে পারে না, তা হতে পারে না। তাই তো আমি এই আনন্দ উৎসব বন্ধ করে দিয়েছি। প্রজারা না কে মারবে তাতে আমার কে? আমি চাই আমার জীবনটাকে পূর্ণভাবে বাইজিদের ঝুমুর ঝুমুর নাচার গান তাহলে প্রজারা যদি আপনার পিতার সিংহাসন কেড়ে নেই, তাহলে আপনার সাধ্য হবে না এই সিংহাসনকে কিছুতেই রক্ষা করতে। কেমন করে যায় চেষ্টা করতে হয়, সেই কৌশল যুবরাজ কর্ণধারের ভালো করে জানা আছে। তাহলে আপনিও জেনে রাখুন যুবরাজ, সমস্ত প্রজারা একজোট হয়ে আপনার পিতার সিংহাসন থেকে আপনাকে নামে একজন নতুন রাজাকে প্রতিষ্ঠিত করবে। সেদিন আপনি বুঝতে পারবেন প্রজাদের বাহুবল কত কঠিন হতে পারে, কত শক্ত হতে পারে, শক্ত হতে পারে। এই তো শুরু হয়েছে আমার ভাগ্যের খেলা। 10,000 বাইজি আর সোনারি আসো। হুজুর, আমি মধুর হাড়ি নিয়ে আইছি। এই সুন্দরীগণ, নাচো, গাও, আমার হুজুরের মনটা ভরিয়ে দাও। Thank you.